আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেল জাহানস ব্লগস ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সেই সঙ্গে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। শীতকালে শীত নিবারণের জন্য আমরা লেপ, কাঁথা বা কম্বল ব্যবহার করি, তবে আজকাল বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমরা শীতকালে কম্বলটাই বেশি ব্যবহার করি। আর শীতকাল চলে গেলে আমাদের যে কাজটা থাকে সেটা হচ্ছে কম্বলটাকে ভালো করে পরিষ্কার করে আবার পরের বছর ব্যবহার উপযোগী করে তুলে রাখা। আর সাধারণত একটা কম্বলকে যদি লন্ড্রিতে ড্রাই ওয়াশ করতে দেওয়া হয় তাতে কিন্তু 400 থেকে 500 টাকার মতো চলে যায়। কিন্তু আমাদের যাদের ঘরে ওয়াশিং মেশিন আছে তারা কিন্তু খুব সহজেই এই কম্বলটাকে ওয়াশিং মেশিনে পরিষ্কার করে নিতে পারি। আমার বাসায়ও শীতকালে ব্যবহারের জন্য কয়েকটা কম্বল ব্যবহার করা হয়, তার মধ্যে এটি একটি ডাবল সাইজের কম্বল, 5 ফিট বাই 6 ফিট সাইজের একটা কম্বল। তো এখন শীতকাল যেহেতু চলে গেছে, তো এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি তুলে রাখবো। তা আমার বাসায় যে ওয়াশিং মেশিনটা হচ্ছে সেটা হচ্ছে এলজি ব্র্যান্ডের 8 কেজির ওয়াশিং মেশিন। তা এই ওয়াশিং মেশিনটার উপর একটা রিভিউ ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা সেটা দেখে নিতে পারেন। তা এই ওয়াশিং মেশিনটাতেই আমি আজকে আমার কম্বলটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। তো কম্বলটার ওজন আনুমানিক 3.5 থেকে 4 কেজি। তো কম্বলটা ভেজানোর পরে প্রায় ডাবল ওজন হবে, অর্থাৎ প্রায় 8 কেজির মতোই হবে। তাই খুব সহজে কিন্তু ওয়াশিং মেশিনে একটা ডাবল সাইজের এই ধরনের কম্বল খুব সহজেই ধুয়ে নেওয়া যায়। তো কম্বলটাকে আমি ওয়াশিং মেশিনের টাবের মধ্যে দিয়ে দিয়েছি, আর সেই সঙ্গে উপর দিয়ে ডিটারজেন্ট ছড়িয়ে দিচ্ছি। তো যদিও ডিটারজেন্ট বক্সটার মধ্যেও ডিটারজেন্ট দেওয়া যায়, তারপর আমি কম্বলের উপরে দিয়ে দিলাম যাতে খুব সহজে পানিতে ডিটারজেন্টটা গুলে যায় আর খুব ভালো করে ফেনা হয়। এতে করে কম্বলটা খুব ভালোভাবে পরিষ্কার হবে। তো আমি 5 চা চামচের মতো ডিটারজেন্ট দিয়ে দিলাম। আর সেই সঙ্গে আমি আরেকটা জিনিস ব্যবহার করব এখানে, সেটা হচ্ছে শ্যাম্পু। তা যার ঘরে যেই ব্র্যান্ডের শ্যাম্পু আছে সেটাই ব্যবহার করতে পারেন, বা বাজার থেকে যদি 2 টাকা দামের যে মিনি প্যাক শ্যাম্পুগুলো পাওয়া যায় সেই মিনি প্যাকের 1 প্যাকেট শ্যাম্পু ব্যবহার করা যায়। তো আমার ঘরে যে শ্যাম্পুটা আছে সেখান থেকে আমি 1 চা চামচ পরিমাণে শ্যাম্পু এই ডিটারজেন্টের সঙ্গে দিয়ে দেব। আর শ্যাম্পুটা কিন্তু এখানে কন্ডিশনার হিসেবে কাজ করবে, কারণ কম্বলের যে উলটা আছে সেটা কিন্তু ধোয়ার পরে অনেকটা খসখসে হয়ে যেতে পারে, কিন্তু এখানে যদি আমরা শ্যাম্পুটা ব্যবহার করি সেক্ষেত্রে কম্বলের উলের যে সফটনেস বা সিল্কিনেসটা আছে সেটা বজায় থাকবে। তো 1 চা চামচ শ্যাম্পু দিয়ে দিলাম। তারপর এখন ওয়াশিং মেশিনের ঢাকনাটা লাগিয়ে ওয়াশিং মেশিনটা অন করে দিচ্ছি। তো পাওয়ার সুইচটা অন করে আমার এখানে যে ফাংশন মোড আছে এখানে আমি নর্মাল মোডে দিয়ে ওয়াশিং মেশিনটা স্টার্ট করে দিলাম। তো ওয়াশিং মেশিনটা এখন সেন্সর হচ্ছে, দেখতে পাচ্ছেন ভেতরে টাপটা কিন্তু অলরেডি ঘোরা শুরু করে দিচ্ছে। তো ওয়াশিং মেশিনটা সেন্স করে কত সময় লাগবে আর কি পরিমাণ পানি লাগবে আর ওয়াশিং টাইমটা কত লাগবে সেটা শো করবে। তো এই তো ওয়াশিং মেশিনটা দেখাচ্ছে যে কম্বলটা সম্পূর্ণ ধোয়া শেষ হতে 45 মিনিট সময় লাগবে, সেই সঙ্গে ওয়াশিং টাইম লাগবে হচ্ছে 14 মিনিট, অর্থাৎ 14 মিনিট এটা ওয়াশ হবে। আর সেই সঙ্গে ওয়াটার লেভেল দেখাচ্ছে 6, অর্থাৎ আমার কম্বলটা কিন্তু ওভারওয়েট হয়নি। যদি কম্বলটা ওভারওয়েট হতো সেক্ষেত্রে কিন্তু ওয়াশিং মেশিন এরর দেখাতো। তো আমি 45 মিনিট অপেক্ষা করছি। এ তো দেখতেই পাচ্ছেন ফিরে এসেছি 45 মিনিট পর। কম্বল ধোয়া কিন্তু শেষ, ওয়াশিং মেশিনে কিন্তু এন্ড দেখাচ্ছে, অর্থাৎ ওয়াশিং শেষ হয়ে গেছে। তো এখন ইলেকট্রিক সুইচটা অফ করে ওয়াশিং মেশিনের ঢাকনাটা খুলেছি। আর এই তো কম্বলটা কিন্তু খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে। এখন কম্বলটা ওয়াশিং মেশিন থেকে বের করে আমি বারান্দায় তারে ছড়িয়ে দেব। এই তো কম্বলটাকে বারান্দায় ছড়িয়ে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কম্বলটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কম্বলটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। কম্বলের যে সাদা অংশগুলো আছে সেগুলো লক্ষ্য করলে কিন্তু দেখা যাবে যে সেই অংশগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার হয়েছে। ওয়াশিং মেশিনে ধোয়ার ফলে কম্বলটা কিন্তু অলরেডি 60% শুকিয়েও গেছে। এখন মাত্র 30 থেকে 40 মিনিট বাইরে রাখলেই কম্বলটা পুরোপুরি শুকিয়ে যাবে। তো আমি এই পিঠটাকে 15 মিনিট পরে আবার উল্টিয়ে দেব, ফলে 15 মিনিট লাগবে এই
পিঠটা শুকাতে, আর অপর পাশটাও বাকি 15 মিনিটে শুকিয়ে যাবে। অর্থাৎ 30 মিনিটের মধ্যেই দেখা যাবে কম্বলটা পুরোপুরি শুকিয়ে গেছে। তারপরে কম্বলটাকে ভাঁজ করে কিন্তু রেখে দেওয়া যাবে। অর্থাৎ ওয়াশিং মেশিনে ধোয়ার ফলে কিন্তু অনেকগুলো সুবিধা আছে। একদিকে যেমন টাকার সাশ্রয় হচ্ছে, অন্যদিকে কিন্তু সময় এবং পরিশ্রমও অনেকটা বেঁচে যাচ্ছে। তো যাদের বাসায় ওয়াশিং মেশিন আছে তারা কিন্তু খুব সহজে শীতের শেষে শীতের কম্বলগুলোকে এভাবে খুব সহজেই অল্প সময়ে আর খুব অল্প পরিশ্রমে পরিষ্কার করে নিতে পারেন। এতে করে কম্বলগুলো যেমন পরিষ্কার হবে, তেমনি পরবর্তী বছর আবার শীতকালে ব্যবহার করার জন্য পুরোপুরি উপযোগী হয়ে যাবে। তো আজকে ওয়াশিং মেশিনে কম্বল পরিষ্কার করার এই পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দেবেন, অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে সকলের সুস্বাস্থ্য কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।